হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম। তো অনেকদিন পর গেলাম ম্যানচেস্টার একটু ঘুরতে। আমি এখন আছি ম্যানচেস্টার আর্নডেল সেন্টারে। তো আশেপাশে দেখো এখানে কি সুন্দর ইয়ামি কেক। আর এখানে এমনি একটু হাঁটছিলাম আর ভিডিও করছিলাম। তো আজকে আমি ফার্স্ট টাইম আর্চিসে খেতে আসলাম। এর আগে কখনো আর্চিসে খাওয়া হয় নাই। তো এখানে স্পেশালিটা হচ্ছে যে মিল্কশেক আর বার্গার। সো আমি একটা স্পাইসি চিকেন বার্গার আর মিল্কশেক অর্ডার করলাম। তো এখানে ওরা সাথে জাস্ট একটা লাইক মেয়োনেজ আর একটা ক্যাচআপ দিয়েছে আর একটু ওই যে কি বলে গার্লিক মেয়োনেজ টাইপ একটা সস। তো চিকেন বার্গারটা আমি দেখলাম একেবারেই মানে নর্মাল, আমার কাছে কোনো কিছু স্পেশাল মনে হয় নাই। তো খেয়ে এখন একটু টেস্ট করে দেখি কেমন। খেলাম, আহামরি কিছু না, কিন্তু দাম কিন্তু মোটামুটি ভালোই। আর অনেক ফেমাস, এই আর্চিজের খাবার অনেক ফেমাস। আসলে অ্যাকচুয়ালি একটা জিনিস হয় না, নাম করে ফেলছে এতটুকুই। আর দেখো এখানে মিল্কশেকটা আমি কিভাবে খাচ্ছি। আমি চামচের মতো করে মানে খাচ্ছিলাম। বাট যেহেতু এখন ওয়েদার ভালো যাচ্ছে, রোদ একটু গরম, ভালোই এনজয় করেছিলাম। তো এই হলো আমার আর্চিজে খাওয়ার এক্সপেরিয়েন্স, অত আহামরি কিছু না, মোটামুটি আর কি। তো যাই হোক, টুকিটাকি কী কী শপিং করলাম তাই তোমাদেরকে দেখাচ্ছি। এমনি জাস্ট ঘুরতে যাওয়া, তখন একটু টুকিটাকি শপিং। এখানে আমি আমার ফেভারিট লিন্ডেলের যে হেজেলনাট লিন্ডর হেজেলনাট চকলেট ফ্লেভার আমার ভীষণ পছন্দ, তা কিনলাম। আর একটা কফি ফ্লেভারের চকলেট কিনলাম। আর এটা জাস্ট একটা ছোট মানে বাস্কেট টাইপ আর কি, এটার মধ্যে মোম রাখা যায় বা ইচ্ছে করলে যে চামচ টামচ এসবও রাখা যায়। আর এখানে জাস্ট একটা মেকআপের ব্যাগ কিনলাম। ব্যাগটা আমার কালারটার যেহেতু ক্লিয়ারে আমার খুব পছন্দ হয়েছিল, এই ব্যাগটা নিলাম। আর একটা জিনিস যেটা আমার ভীষণ পছন্দ হচ্ছে সেটা হচ্ছে এই মগ। এই মগটা কিনলাম, জাস্ট ভালো লাগলো তাই কিনে ফেললাম। তো এই হলো আমার আজকে লাইক ছোট্ট একটা ব্লগ। আশা করি ভালো লাগবে। হঠাৎ করে ঘুরতে গেলাম আর টুকিটাকি শপিং করলাম, সুন্দর মোটামুটি সুন্দর একটা দিন কাটলো আর কি। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ, বাই বাই।